আজকে আপনাদেরকে দেখাবো কোকাটেল পাখি। আপনারা হয়তো বা অনেকেই কোকাটেল পাখি চিনেন, কিন্তু এটার হ্যাবিট সম্পর্কে অনেকেরই ধারণা নেই। কোকাটেল পাখি এমন একটা পাখি, এটা নর্মালি প্যারাকিট টাইপের একটি পাখি, বাট প্যারাকিটের সাথে পরিপূর্ণভাবে এটি যায় না। কোকাটেলের একটি বড় হ্যাবিট হচ্ছে, ওকে আপনি যত শখ করেই পালেন না কেন, ওর কাছে যাওয়া মাত্রই ও ভয় পেয়ে দূরে সরে যাবে, কিংবা আপনাকেই কামড় দেওয়ার জন্য ছুটে আসবে। কিছুটা সাপের মতো ছবল দেওয়ার মতো সাউন্ড করবে। একজন আরেকজনের কাছে একটু বিরত থাকবে। মেল কোকাটেল ফিমেলের সাথে কখনোই মেল পাখিটা কখনোই ফিমেলটার সাথে মিশবে না। ফিমেলটাই বরঞ্চ মেলটার কাছাকাছি থাকবে। মেল পাখিটার একটু ব্যাড হ্যাবিট হচ্ছে, ও ডাকে বেশি, ফিমেলটা একটু কম ডাকে। কোকাটেল পাখির প্রিয় খাদ্য হচ্ছে ধান, ক্যানারি, মিলেট, গুজি তেল, চীনা। সবচাইতে প্রিয় খাবার হচ্ছে বুট। পানিতে বুট ভিজিয়ে রেখে সেই বুটটি আপনি যদি দেন, সেটি খুব শখ করে খাবে। দ্বিতীয়ত হচ্ছে কলমি শাক, তৃতীয়ত হচ্ছে বটবটি। বটবটিটা খুব শখ করে খায়। কোকাটেল পাখির কয়েকটা খাবার আইটেম আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ধান, চীনা, কাউন, ক্যানারি, মিলেট, সব মিক্সড করা থাকে। যতক্ষণ পর্যন্ত না আমি এখান থেকে সরব, ততক্ষণ পর্যন্ত ওরা ঠিক এই অবস্থাতেই থাকবে। কোকাটেলের এই সংক্ষিপ্ত বিবরণ আপনাদের হয়তো বা ভালো লাগবে। কোকাটেল মেল ফিমেল দোনোটাই মারামারি করে, এটা ওদের একটা ভালো অভ্যাস। অন্যান্য পাখি হয়তোবা মেল ফিমেলকে ঠোকরাবে না, কিন্তু কোকাটেল মেল ফিমেলকে ঠোকরাবে। এটা আপনারা হয়তোবা অনেকে জানেন না, যার কারণে হয়তোবা এটা ভাবেন যে আমার পাখি দুইটাই মারামারি করে, বাট একজন আরেকজনকে মারবে, এটা খুবই স্বাভাবিক। অন্যান্য পাখি এই ধরনের হ্যাবিট ওদের নেই। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। তাই কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন, লাইক দিয়ে শেয়ার করে সাবস্ক্রাইব।